হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আশা করি সবার ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকুন। কোনো দিন আসলে নর্মাল কোনো তরকারির সাথে কোনো খাবার খেতে ইচ্ছা করে না, অথবা মানে কোনো নর্মাল তরকারি আসলে ভালো লাগে না। তো সেই সব দিনের জন্য এই রেসিপিটা কিছুই না, জাস্ট আপনারা যেভাবে যে কোনো তরকারি রান্না করেন, লাইক তেল মশলা সব একসাথে নিয়ে আপনি এভাবে এটাকে একসাথে মিক্স করে, কি বলে এটাকে, আমি তেল নিয়েছি, সেটাতে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মাঝখানে আমি হলুদ, আদা, রসুন, জিরা, গুঁড়ো মরিচ, অথবা আপনি যদি কাঁচামরিচ প্রেফার করেন, দুটোই দিয়েছি। সব দিয়ে কিছুক্ষণ সটে করে নিয়ে তারপর আমি এটাতে পানি দিয়েছি। এখন এটা ফুটছে, এর মাঝখানে আমি একটা ডিম ছেড়ে দিব। এখন আপনি ইচ্ছা করলে ডিমটা সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি ডিমটা একেবারেই এভাবেই ছাড়বো। অ্যান্ড তারপরে হয়ে যাবে আমার সেই কাঙ্ক্ষিত ডিমের তরকারি, যেটা আমি আসলে আজকে কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে না, এই জন্য এটা বানানোর কথা চিন্তা ভাবনা। ভালো মতো করে কষিয়ে নেবেন মশলাগুলো, যাতে পানিটা একদম টেনে নিয়ে একদম খুবই স্মুথ একটা ঝোলের মতো হবে। জাস্ট মানে আপনি ডিমটা খাবেন, ওটার সাথে একটা ঝোল থাকে। আমি ওই কোয়ালিটিটা দেখাই। পেঁয়াজ বেশি করে নেবেন, আমার পেঁয়াজ খেতে ভালো লাগে। যাদের পেঁয়াজ খেতে ভালো না লাগে না, তার পেঁয়াজ কম নেবেন। আমি ডিমটা ঢেলে দিয়েছি। ডিম ঢালার প্রসেসটা এক হাতে আসলে দেখানো সম্ভব না। আপনি চাইলে এই কুসুমটা ফুল রাখতে পারেন, অথবা কুসুমটা ভেঙে ফেলতে পারেন। কুসুম ভাঙলে এক ধরনের রেসিপি হবে, কুসুম থাকলে এক ধরনের রেসিপি হবে। তো আমি সাদা জিনিসগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি, সাদা জিনিসগুলো আলাদা আলাদা থাকুক। কুসুমটা আর কি প্রোটেক্ট করার চেষ্টা করব, কুসুমটা থাকে। এটা কিন্তু টমেটো দিয়েও করে, অনেকে করে ডিমের শাকসুকা, ওটা করে, যেটা একটা রেসিপি আছে, কিন্তু আমি টমেটো খুব একটা পছন্দ করি না। যদিও এটার মধ্যে আমি অল্প একটু সস দিয়েছি, জাস্ট ফর টেমিং দ্য টেস্টটাকে একটু চেঞ্জ করার জন্য, এবং খুবই অল্প পরিমাণ, মানে 1 চামচ মতো দিয়েছি। চাইলে বেশি করেও দিতে পারেন। ডিমটা উল্টে দেবো, ডিম উল্টে দিয়েছি। এখন এটা এভাবে থাকবে, এভাবে হবে কিছুক্ষণ। আপনারা চাইলে এইটা 2-3টা ডিম নিয়েও করতে পারেন, অথবা জাস্ট আরেকটু ঝোল দিয়ে করতে পারেন, পার্সোনালি একা খাওয়ার জন্য। আজকে আমার বাসায় মুরগি আছে, তারপর আমার মুরগি খেতে ইচ্ছে করছে না, মুরগি মাংস। আমি ভাবলাম যে এটা একটু ট্রাই করে দেখি, একটু নিজস্ব রেসিপি ভালো। ফাইনালি এটা আমার ডিফারেন্ট টাইপ অফ ডিম ভাজি শেষ, রান্না শেষ। এখন হচ্ছে খাবার পালা, দেখা যাক কেমন হয়। আমি তো আপনাদেরকে বলতে পারবো না আসলে কেমন হয়, আপনারা নিজেরা বানিয়ে দেখতে পারেন। অ্যান্ড এটার মধ্যে আর একটু ঝোল দিতে পারেন, আমি আসলে ঝোলটা শুকিয়ে এনেছিলাম লাস্টের দিকে। সো টাটা, বাই বাই।